হ্যালো বন্ধুরা, ইটিং শো চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা খাবো তরমুজ, এটা রাঙা আলু, মিষ্টি আলু এবং মিষ্টি। দিদা আজকে আমার সাথে চ্যালেঞ্জ করেছে, দিদা আজকে ফার্স্ট হবে। তো খাওয়া শুরু করা যাক, চলো। দু রকম মিষ্টি। এখনকার রাঙা আলু আর আগের মতো নেই। আগে রাঙা আলু কত মিষ্টি ছিল, কিন্তু এখন রাঙা আলুগুলো খেতে মিষ্টি নয়। বন্ধুরা, আজকে দেখো দিদা চিটিং করছে। দিদা আমাকে বড় বড় আলুগুলো দিয়েছে আর দিদা ছোট ছোট আলুগুলো নিয়েছে ফার্স্ট হওয়ার জন্য। দেখো আমার খাওয়া এখনো শেষ হলো না, দিদা সব খেয়ে ফেললো। ছোট দিইনি কিন্তু তোকে রাতে দিয়েছি। তোমরা জানাবে কিন্তু কে চিটিং করলো, যারা চিটিং করছে কালকে হেরে গিয়েছে বলে। না না, দেখেছো, ভয় পাচ্ছে বলতে। না না, তো করছে। বীজ খেও না, বীজ খেও না। পেটে গাছ হয়ে বুড়ো হয়ে গিয়েছে, এখনই গাছটা ফেটে যাবে, তখন বুঝবা মজা। আমি বীজ খাইনি, তুই খাচ্ছিস। আমি খাইনি। দিদা এখন তরমুজ লেগে আছে, হবে না ওইভাবে খেলে। সাদা সাদা বার করতে হবে। দেখো ফ্রেন্ডস, আমি সাদা করে খেয়েছি, দিদা লাল করে খেয়েছি, হবে না। এই দেখো আমার পিসটা কত বড় দিয়েছে, দেখো তোমরাই দেখো। আর দিদার পিসগুলো দেখো কত সরু সরু। কেমন চিটিং করছে। বকে না, খা। সত্যি কথা বলছি বলে আবার বকছে। বক বক করেই যাচ্ছে, চুপ করে খা।
দেখ সাদা করে দিয়েছি, দেখছিস? তোমার পিসটা দেখো কত সরু, তোমার ওই দুটো মিলিয়ে আমার একটা। হুম। এবার তরমুজ খাওয়া হয়ে গিয়েছে, এবার মিষ্টি খাবো। তোর জন্য আমি ওয়েট করছিলাম, তো খাওয়া হয়নি বলে। রস টিপছিস কেন? রস টিপলে হয় নাকি? বুঝলে দিদা, আজকে আমি নিজে থেকে হেরে গেলাম, তোমায় ফার্স্ট করলাম, একদিনও তো যেত নি আমার সাথে, সেই জন্য আজকে তোমায় দিলাম জিততে, বুঝলা? ওটা আসল সত্যি নাকি? খেতে পারছি না তুই? না না, আমি খেতে পারবো, তোমাকে যে তুমি তো তুই একদিন খেতে পারছি না। সেই জন্য আমি তোমায় দিলাম যে আজকে ঠিকই তুমি আছে, যেত। খেতে পারছি না, দেখ। জল খাবি না? আরে বলছি না, আমি খেলে তো তুমি পারবে না আমার সাথে। এই, হ্যাঁ, তুমি একটা খাবো, আমি তিনটে একসাথে খেয়ে নেবো। খেয়ে দেখ, পারবি কি? খেতে পারছি না তুই। দেখ, সব আমি খেয়ে নিলাম। আমি তো তোমায় বললাম যে তুমি আজকে ফার্স্ট হও, একদিন খেতে পারছে না সেটা বলছে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে দিদাই জিতলো, এটা তুমি কমেন্ট করে তোমরা জানাবে যে আমি চিটিং করেছি না দিদা চিটিং করেছে, এটাও জানাবে। দিদা তো জিতলো, এটা আমি বলেই দিচ্ছি, কিন্তু চিটিংটা কে করেছে? দিদাই করেছে। বড় বড় তরমুজের পিস দিয়েছিল, তোমরা দেখেছো। তো রাঙা আলুগুলো বড় বড় ছিল, তোমরা জানাবে যে কে চিটিং করেছে। তো গুড বাই।